Hey Mr. Shyam, please pick up the phone. Your phone is ringing. Hey Mr. Shyam, please pick up the phone. Your phone is ringing. Hey Mr. Shyam, please pick up the phone. ভিডিও শুরুতে যে ধরনের আপনারা মোবাইল ফোন টোন রিংটোন শুনতে পারলেন, সেম টোন আপনিও কিন্তু ক্রিয়েট করতে পারবেন আপনার নাম দিয়ে। আসসালামু আলাইকুম, আমি সিয়াম হোসেন রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে একটি ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজভাবে আপনাদের নামের একটি ফোন কলস রিংটোনস ক্রিয়েট করতে পারবেন একদম সহজ পদ্ধতিতে, সম্পূর্ণ ফ্রিতে। সো জানতে হলে পুরো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবেন। সব প্রসেস থাকবে মোবাইল ফোনের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। আরেকটি ছোট্ট কথা, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাল কালারের সাবস্ক্রাইব বাটনটিতে হিট করে পাশে আসা বেল আইকনটি অন করতে একদম ভুলবেন না, কারণ আপনি যদি কোনো টেক লাভার হয়ে থাকেন, এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। সো আমরা চলে যাচ্ছি এখন মূল ভিডিওটিতে। তো তারপর কি ভিডিও ডিসক্রিপশন চেক করুন, একটি লিঙ্ক পাবেন, সরাসরি চলে আসবে এই ওয়েবসাইটে। তো আসার পরে উপরে সার্চ বার দেখতে পারতেছেন, এখানে জাস্ট আপনার টেক্সটগুলো আপনি লিখবেন। যেমন আমি লিখবো মিস্টার সিয়াম প্লিজ পিক আপ দ্য ফোন। সো আপনার নাম দিয়ে এখানে জাস্ট পিক আপ দ্য ফোন লিখবেন। লেখার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ করবেন। তো এখন কি করবেন, আপনি যে কিওয়ার্ডসটা লিখলেন দেখবেন সেই কিওয়ার্ডসগুলো এখানে কোনটি মিলতেছে। তো দেখতে পাচ্ছেন এইখানে একটি মিলতেছে মিস্টার সিয়াম প্লিজ পিক আপ দ্য ফোন। আবার এখানে দেখা যাচ্ছে হাই মিস্টার সিয়াম প্লিজ পিক আপ দ্য ফোন। তো আমি এখন যে কোনো একটি কিওয়ার্ড সিলেক্ট করব। তো আমি এইটা সিলেক্ট করব। এখন দেখতে পারবেন আমাদের নতুন একটি ওয়েব পেজে নিয়ে আসলো। তো এখান থেকে দেখতে পারবেন দ্বিতীয় অপশনে ডাউনলোড অপশন। তো ওইটার উপর ট্যাপ করুন। তো শোনার জন্য জাস্ট প্লে করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড করার জন্য 3 ডট মেনু। তো জাস্ট এই 3 ডট বারের উপর ট্যাপ করবেন যদি আপনি ডাউনলোড করতে চান। তো আমি ট্যাপ করবো অ্যান্ড দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন চলে আসলো। তো ডাউনলোডের উপর ট্যাপ করবো, তো সাথে সাথে চলে আসবে আরেকটি পপ আপ বাটন। তো ডাউনলোড করে ফেলবেন আপনার রিংটোনটি। তো যাই হোক, আমাদের রিংটোন তো তৈরি হয়ে গেল। তো আমরা এখন সেভ করবো কীভাবে, তার জন্য 3 ডট মেনু থেকে এখানে চলে আসবেন। তো দেখতে পারবেন 3 ডট বার, এখানে আবার জাস্ট এখান থেকে কি করবেন, শেয়ার করবেন। শেয়ার করার পর যে কোনো একটি মিউজিক প্লেয়ারে নিয়ে যাবেন, অডিও মিউজিক প্লেয়ার। তো এখান থেকে জাস্ট প্লে হবে আপনার। তো দেখতে পাচ্ছেন প্লে হয়ে গেল। এখন 3 ডট মেনু থেকে সেট অ্যাজ রিংটোন, তো অলরেডি সেভ হয়ে যাবে কিন্তু আপনাদের ফোনে। তো আপনি যদি এই অপশনটি না পান তো আপনি সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। অ্যান্ড সেটিংস অপশনে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে সাউন্ডে আসার পর অবশ্যই আপনার এটা অন রাখবেন, ভাইব্রেট ফর কলস। ওকে, তো উপরে দেখতে পারবেন যে রিংটোন বলে একটি অপশন রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন। তো রিংটোন, তো আমি ওই জাস্ট রিংটোনটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে অনেকগুলো থিম আসবে, আমার ফোনের থিম। তো আমি কিন্তু এগুলো করব না, এখান থেকে আমি সিলেক্ট করব চুজ লোকাল রিংটোন। তো আমি নিচে একটু সোয়াইপ করে দেখি যে আছে কি না। ও জাস্ট ওয়েট, আমার এই অপশনটি অবশ্যই উপরে রয়েছে। তো আমি একটু উপরে সোয়াইপ করছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন চুজ লোকাল রিংটোন। তো আমি ওইটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখান থেকে ফাইলটি সিলেক্ট করবেন। ফাইল সিলেক্ট করার পর উপরে দেখতে পারবেন আপনার টোনটি ডাউনলোড করাই রয়েছে। জাস্ট সিলেক্ট করুন। সিলেক্ট করার পর উপরে নিচে দেখতে পাচ্ছেন ওকে বাটন। তো জাস্ট ওকেটা সিলেক্ট করে দিন, দ্যাটস ইট। এখন এখান থেকে জাস্ট অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার পর যে কোনো একটি সিম সিলেক্ট করুন, অবশ্যই সিম 1 অথবা 2তে সিলেক্ট করবেন। তো কিভাবে 2 বা 1 সিলেক্ট করবেন তার জন্য সাইডে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অপশন। তো তার উপর দেখছেন পপ আপ হয়ে আসলো 1 and 2। তো আমি 1 and 2 দুইটাই সিলেক্ট করে দিলাম, তো হয়ে গেল। সো এই তো ছিল একটি ছোট্ট ভিডিও। আশা করি আপনারাও এখন থেকে ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে কিভাবে এরকম কল ইন্ট্রো রিংটোন তৈরি করতে হয়। সো আজকের ভিডিও পর্যন্তই, কথা হবে কোনো নেক্সট ভিডিওটিতে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা আজকের মতো এখানে শেষ করছি। তো শুরু করার আগে একটি ছোট কথা, আমি সিয়াম হোসেন রয়েছি আপনাদের সাথে। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন
অ্যান্ড পাশে থাকা যে লাল আইকন দেখতে পাচ্ছেন